যে মাছে খেবে। এটাকে এদিকে ঢুকালে এদিকে বেরিয়ে যাবে না, টানা আছে। দাঁড়া এগুলা দেবো। এক পেটি রইল আমার জন্য। আরে হ্যাঁ রে বাবা, তুই খাবি। কালকে যেন কৃষ্ণা মাসে ফোন করেছিল, বলছিল এই ক্যাম্পটা রাখতে হবে না, মানে না জমা করতে হবে, স্কুলেই হবে। হ্যাঁ যেরকম আমার মনে হয় স্কুল টাইমেই হবে। হ্যাঁ জানি না, স্কুল টাইমে বিকেল অবধি হবে। বিকেল অবধি হবে মানে সকাল 7টা থেকে 5টা নাকি? আমার মনে হয় 5টা 6টা অমনি কিছু হবে। না না 5টা। আরে স্কাউট এরকম করতাম না, হ্যাঁ হ্যাঁ অমনি যাওয়া আসা করতে দেরি, যাওয়া আসা করতে হবে খালি। আসতে পারিস একটু? হ্যাঁ মেয়ে বাড়িতে উল্টা না হো হো ফাইন। মাস মাসটা হয়ে গেছে, তুই যদি উঠতে দেবি এমনি করে উঠতে উঠতে হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ লাল লাল করে ভাজি দিয়ে খাওয়াটা করে তুলবি। হ্যাঁ বলে আমাকে বলবি, আমি আবার দিয়ে দেবো। হ্যাঁ এই গুড মর্নিং বলেছ? গুড মর্নিং। ছিটা লাগবে দেখে ভাত। ওটা 2-3টে করে উঠে একসঙ্গে। ওটা কিছু হবে না। আরে উঠাচ্ছি তো। এত ভয় করলে রান্না করবি কি করে? ঘন্টা ভয় পাচ্ছি মা। ঘন্টা দেখতেই পাচ্ছি মুখটা বুড়ো বুড়ো কেটে গেছে একদম ভয়ের চক্করে। ওটা আমার জোড়া বুড়ো। খুব জোড়া বুড়ো চল, পুরো স্ত্রী মনে হয়। সর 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 পানিগুলো দিয়ে দিই আমি। কোনটা খাবো? আগে বোন আসো তারপরে খাবি। এইটা খাবো। খাবো খাবো খাবো। একটা ছোট পিস দেখে নে। কেন কত বড় পিস দেখে ছোট পিস? হ্যাঁ এই যে
ছোট পিস নে বুটু। আরে 2 in 1 অফার দেওয়া পিস। ওরে 2 in 1 অফার দেওয়া পিস। অমনি করে যে দুপুর কম পড়ে যাবে তখন। বাবা এটা কম পড়বে? হ্যাঁ বেশি। দেখবি খাবার সময় তখন। নে গ্যাসটা বাড়া। তাপটা কমে গেছে। বুটু বুটু হ্যাঁ একটুখানি ভিনিগার নিয়ে নে ডিমগুলোর উপর দিয়ে। বললাম গরম আছে শুনে না কথা। জিভ গেল পুড়ে। একটুখানি দিবি হ্যাঁ, দু ঢাকনার মতো দিয়ে দে। ওটার উপরে দে, হাতটা কাট যাবো না। আরেকটা দিতে আউ এনে দিয়ে দিয়েছি উঠো। অ কেমন হয়েছে উঠো? কি আর বলবো, কি আর বলছি মানে ভালো হয়নি? খুবই ভালো হয়েছে। দেখ তাহলে বল আমি কেমন রান্না করি। বলে আমি ভেজেছি। ও আমার জিনিসের কোনো দাম নাই বলি তুই ভেজেছিস? হ্যাঁ। আমি যদি নুন দুধটা দিতে কি করে টেস্ট হতো? দিয়ে দাও উপর থেকে। না উপরে জমে করে যদি রান্না হয় তখন একসাথে। So soft and moist. Yes. Pok pok. না ওরকম না, so beautiful ওরকম বল। এইটা কেমন? বুটু এটা খেতে বলবো। দেখ এটা। ভাই ভাই ও কি সুন্দর দেখ ভাই। ভাই এলা এদিকে বুঝা নে। হ্যাঁ হ্যাঁ তুই জায়গাটা দেখ আমার তো ভালো লাগলো। সামনে নিয়ে যাক তেলটা পড়বে এখানে। বাবারে বাবা নে। আরে একটা বাইট আছে হয়ে যাবে যখন চাকরি করতে উঠে উঠে। ট্যালেন্ট। হ্যাঁ খুব তো ট্যালেন্ট রে, তোর ট্যালেন্ট আলা। এই তোমার খেয়ে যে মা কি এটা কি রসুন কি লোকে খায় না? এমন করছিস রসুন? লোকেরা খায় ভাই, কিন্তু এই লোকটা খায় না। হ্যাঁ এই লোকটা খায় না, এই লোকটা আদা খায় শুধু। কি হাসি, আহা হা হা। মুখটা দেখাও ভাই, তবা তবা মুখটা দেখাও। নে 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 ভাজ ভাজ দুটো। হাতটা গেল। আদাটাকে ওই গ্রেটারটা দিয়ে গ্রেট করে করে দিবি হ্যাঁ, তাহলে ভালো টেস্ট হবে। আচ্ছা হ্যাঁ বলতে ভুলে গেছি, আজকে আমি হচ্ছি শেফ আমার রান্নাঘরে, মানে মায়ের রান্নাঘরে আজকে। হ্যাঁ খুব শেফ। আজকে আমি রান্না করবো। রান্না করবো ভালো লাগবে সবাই। সবাই নয়, মায়ের ভালো লাগা উচিত বাস। দেখে দেখতে মাথাটা ফাটিয়ে দেবো তোর আমি এখন। ভুলটাই বললাম। চুপ চলে রাখা মাথা মধ্যে জীবন দেখছে এই আর বকছে ফালতুটা। এ ভাই দিন গাড়ি নিয়ে ছুটে যেত লঙ্কাগুলোকে ছুটে দিই। এটা দিয়ে না লালটা দে দেখবি এই তোমার দেখতে করার না এটা। আমি দেখাচ্ছি তো। আউ তো ভয় লাগে। ও ভাই সেটা আমি কখন দেখিনি। মামা দেখ এটা ঘুমটা রাখ। নে উঠে উঠে না তাহলে সবটা কথা এবার আমি হয়নি কড়া কড়া করে ভাবছে না, বেশি করে আপনি সসটা ঢুকবো না তখন উঠিয়ে নেবেন। এখান দিয়ে সাইডে ঢুকতে পারতো দাদা এই ঢোকো থাকতে
এই ফাঁকাটা তো আচ্ছা আচ্ছা আমি গ্যাস জ্বালা আমি তো বন্ধ করে দিলাম এই তোর মিউজিকটা না দিলে তুই খাবে তুই তো বাঁচি মতো এগুলো না আমাকে তুলতে যাবে আজকে তুই আমাকে করছিস সবাইকে লোভ দিচ্ছি আমি সবাই তো লোভে পড়ে যাচ্ছে নে তোরা কি দেবো তোরা বলে আমাকে ভেজে দে কড়াইয়ের মধ্যে একদম তুই তো জ্বালা বলছো মানে বাচ্চাকে জ্বালাস না আমাকে নিজের তো বলছি খালি নে এই যে রাখ এ ভাই কিছু আয় এদিকে আয় কি ভাই প্রথমে রসুন দিবি হ্যাঁ তোমার হাত জলে ভর্তি তুই থাকছিস এ ভাই এই কড়াইটা হচ্ছে তো ভাই কোথায় দিবে ছেড়ে কোথায় সব আমার ভাই হয় সব ভাই ঠিক আছে হয়েছে যা ভাই এ ভাই কি খবর ভাই নে পেঁয়াজগুলো ভাজে ভাজে বা কাজ করবি না সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিই বাসনগুলো কম হবে এটা একটু হতে দে দুটো এটাতে একটু একটু নুন ছিটিয়ে দে একটু নুন ছিটিয়ে ঢাকা দিয়ে দে কেন হোক না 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 এই পাপড়িগুলো খুলে যাবে তাহলে অল্প দিব অল্প একটুখানি এখন দে খুব চিপতে আমি হাত একদম হ্যাঁ বেশ একটু দে যারা খুলবে তো দে ঢাকা দিয়ে দিই একটুখানি তারা মিলিয়ে দিই ও ঢাকাটা তো ওর মধ্যে আছে আর ঠিক আছে কর দাঁড়া দাঁড়া দা এগুলো আজকে একটু পরে দেখো না এটা ভাজবে না মোটা মোটা আছে না বলে ওটা ক্যাপসিকামটা ভাজ একটু পরে আসছে এটা তো বুঝলি এটা হ্যাঁ তুই আদাটা দিয়ে দে কাদ্দুকাস আদাটা এই কড়াইটা সরা মানে হাতাটা এখান থেকে সরা কাদ্দুকাসটা পুরো দিয়ে দে আর একটু ইয়েটা আঁচটা কমিয়ে দে ব্যাস একটু নেড়ে দে গ্যাসটা একটু কমাবো তো বাকিগুলো এবার দিয়ে দে বেশি নাড়িস না নাড়িস না এগুলো ইয়ে হয়ে যাবে এবার চিকেন গুলোকে এর মধ্যে দিয়ে দে ব্যাস যা ওটা রাখ সাইডে রাখ চামচগুলো নিয়ে আয় খাওয়াই কত বেশি লাগে আর কড়াই বেশি কম হয়ে যায় আরে কড়াইটা বড় না যতটা দিলে তখন বেশি হয়ে যায় ওটা না ওটা যেটা কম আছে ওটা নিয়ে আয় ওটাই তো কমটা আগে শেষ করে নে একটুখানি ও এটা কমটা আগে শেষ করে নে বই মই এক মনে মনে আলা দে খাইতে দে বাস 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 একদম ধরে ঢুকিয়ে দিয়ে ঠিক এবার সসটা দিয়ে দে একটু সস নয় কেচাপ হ্যাঁ শুদ্ধ ইংলিশ বলতাম বাস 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 আর দিস না রে বাবা ও আয় না রে কি তো হয়ে যাবে না আমার হাতে যা পড়বে না সব লক্ষ্মী হয়ে বেরোবে একদম একদম যেমন পড়াশোনাটা লক্ষ্মী বেরিয়ে যাচ্ছে হাত থেকে পড়াশোনা বেরোচ্ছে না লক্ষ্মীটা বেরিয়ে যাচ্ছে এই না এরকম শুধু শুধু খেয়ে নিবি বা এই মামানি দাও জানে কিছু মাগো আমি এখনই খেয়ে দাও সবগুলো না এরকম কেন করতে আছে
দাঁড়া ক্লোজ আপ দেখাই একটা। হে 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 হে। তোমার থেকে ভালো বানিয়েছিস। ঠিক আছে, ওই গুরুর কি দরকার? গুরুর থেকে যদি শিষ্য ভালো না হয়েছে তা? যে শিষ্য গুরুর থেকে ভালো তবে তো গুরুর নাম হবে নাকি?